জ্বরের সাথে তো কাশিও থাকে। কাশি আবার কারো কাশি থাকে শুষ্ক কাশি, কারো কফযুক্ত কাশি। এই দুটো কাশি কি কোনো রোগ আলাদা করে ইন্ডিকেট করে? জ্বর হলেই কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকে, এটা ঠিক। কিন্তু কাউন্টার ইফেক্টিভ। বয়স্ক মানুষ নিউমোনিয়াতেই কিন্তু মারা যায়। অসচেতন শুধু রোগী না স্যার, আমার চিকিৎসকও। শীত এলেই শুরু হয় সর্দি, কাশি, জ্বর। কখনো হালকা, কখনো ভয়ানক। শ্বাস নিতে কষ্ট, গলায় ব্যথা, কখনো বা ফুসফুসের সংক্রমণও দেখা দেয়। প্রশ্ন হলো, এসব উপসর্গ কতটা গুরুতর? কখন চিকিৎসকের কাছে যেতে হবে? প্রতিরোধী বা কি? এসব নিয়েই আজকের আয়োজন। আমাদের সঙ্গে আছেন দেশের প্রখ্যাত চিকিৎসক, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শামীম আহমেদ। বরাবর মতো সঙ্গে আছি আমি ডক্টর সিদ্ধার্থ মজুমদার। চলুন কথা বলি। ল্যাবেড প্রেজেন্স ডক্টর ডেস্কে আপনাকে স্বাগতম। শীত আসছে, সেই সাথে পিঠাপুলি আসছে, সঙ্গে করে রোগও আসছে। এই সময় আপনি কেমন আছেন স্যার? আমি ভালো আছি, ধন্যবাদ। আর সেই সাথে দর্শক শ্রোতা আপনারা যারা শুনছেন, আপনাদেরকেও স্বাগতম এবং শুভেচ্ছা। স্যার, আপনার ছোটবেলা কোথায় কেটেছিল? আমার ছোটবেলা কেটেছে গাজীপুরে। গাজীপুর। চমৎকার জায়গা, সুন্দর গাছপালা। হ্যাঁ, আসলে গাছপালা তো আগে অনেক ছিল। আমরা যেটা বলি ভাওয়াল ঘর, শাল, গজারির বন। কিন্তু সমস্যা হয়েছে যে এখন তো আর সেই বন নাই। সেই প্রকৃতি, সেই পরিবেশ সেটাও নাই। আসলে যেভাবে শিল্পায়ন হচ্ছে তার কোপ বিভিন্ন জায়গায় পড়ে। কিন্তু সবচেয়ে বেশি পড়ছে ঢাকার আশেপাশে যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ এসব জায়গায়। তো আসলে সত্যি আপনি যেটা বললেন আমি একটু নস্টালজিক হয়ে গেলাম যে সেই বন, সেই অরণ্য আর নাই। স্যার, ছোটবেলায় তো নিশ্চয়ই আপনার শীতকালে রোগশোক হতো। এখন ডাক্তার হয়ে যাবার পর কি আপনার রোগ হয়? আসলে ডক্টর হলেই যে রোগ হবে না সেটা না। তবে এখন আমি অনেক সচেতন, যেটা আগে ছিলাম না। বিশেষ করে এই শীতের আগে, শীতের মধ্যে চলাফেরা যদি সতর্কতা অবলম্বন করা যায়, আ খাওয়া-দাওয়া, ব্যায়াম, তারপরে হচ্ছে ওষুধপত্র, আ ভ্যাকসিন, তাহলে মোটামুটি ভালো চলা যায়, যেটা আগে ছিল না। স্যার, এই শীতের সময় কোন রোগগুলো বেশি আপনি দেখেন যে এই রোগগুলো বেশি হয়? আসলে শীতের সময় আমাদের যে আ শ্বাস-প্রশ্বাসের যে রোগ, ফুসফুসের যে রোগ, এটা কিন্তু মোটামুটি বেড়ে যায়। এবং এই সময় দেখা যায় যে ১ম এ শুরু হয় যে ঠান্ডা দিয়ে রাইনাইটিস, তারপরে হচ্ছে আপার এয়ারওয়ে ট্র্যাক্ট ইনফেকশন যেমন ফ্যারিনজাইটিস, হুম, ল্যারিনজাইটিস, সাইনোসাইটিস এগুলি বেড়ে যায়। এরপরে যে অ্যাজমা বা হাঁপানি, হুম, হুম। সিওপিডি এগুলি বেড়ে যায়। ফুসফুসের সব রোগই দেখা যায় যে এই সময়ে স্যার, এই বেশি সময় হয়। সর্দি কাশির প্রকোপ কেন বাড়ে? আসলে সর্দি-কাশির প্রকোপ বাড়ার জন্য বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ভাইরাস। শীতের মধ্যে ভাইরাসগুলি প্রকোপ একটু বেশি থাকে এবং রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন করে। আমরা ব্যাকটেরিয়া নিয়ে মাথা ঘামাই, কিন্তু আমাদের দেশে প্রচুর ভাইরাসজনিত রোগ হয়, যেটা আসলে ডায়াগনোসিস হয় না। কারণ আমাদের এখানে পরীক্ষা-নিরীক্ষার অভাব রয়ে গেছে। তো এটা হচ্ছে একটা কারণ। এছাড়া শীতের দিনে ধুলাবালি একটু বেশি থাকে, হুম, শুষ্ক হুম। থাকে বাতাস। ফলে হয় কি এই ধুলাবালি চট করে নাকের মধ্যে চলে যায়, ফুসফুসে ঢুকে যায়। অনেকেই অসুস্থ হয়ে পড়েন। আচ্ছা। তো আ ভাইরাস এবং এই যে ধুলাবালি, ময়লা এগুলি একটু ফ্যাক্টর বেশি। আর এমনিতে শীতের মধ্যে দেখা যায় অনেকের ইমিউনিটিটা একটু কম থাকে। তো সবকিছু মিলিয়েই এই সর্দির সমস্যাগুলি একটু বেশি হয়। আচ্ছা, আপনি ভাইরাসের কথা বললেন। আম আগে এইটা কিভাবে বুঝবো যে এই তার অসুস্থতা ভাইরাস জনিত নাকি ব্যাকটেরিয়া জনিত? আসলে আ ব্যাকটেরিয়া না ভাইরাস ইনফেকশন করে এটা বাইরে থেকে বোঝা মুশকিল। হুম। তবে কিছু লক্ষণ আমরা দেখি যেটা আমরা ধারণা করি যে এটা ভাইরাস জনিত। কারণ হচ্ছে ভাইরাস তো খুব বেশি ছোঁয়াচে হয়। দেখা যায় একই পরিবারের বেশ শুরু। কয়েকজন অথবা বন্ধু-বান্ধব একসাথে থাকে, তারা আক্রান্ত হয়েছেন এবং ভাইরাস জনিত কিছু থাকে, যেমন নাক দিয়ে একটু পানি পড়ে, মাথা একটু ব্যথা করে, গাটা একটু ব্যথা করে, গলাটা একটু কেমন যেন ধরে আসে, ব্যথা লাগে। তো এরপর যেটা ইম্পোর্টেন্ট সেটা হচ্ছে ভাইরাসজনিত রোগ অনেক সময় চিকিৎসা না করলেও অনেকের ক্ষেত্রে
৭ ৫-৭ দিনের দিনে মধ্যে ভালো সেরে হয়ে যায়। যায়। সুতরাং এইসব উপসর্গ এবং আল্টিমেটলি কি হয় সেটা দেখে আমরা ধারণা করি যে এটা ভাইরাস জনিত রোগ। তবে কোনো রোগকে কোনোভাবেই যে এটা ভাইরাস, এটা ব্যাকটেরিয়া বাইরে থেকে চট করে এইভাবে ভাগ না করে যেটা দরকার সেটা হচ্ছে উপসর্গ এবং যে সাইনগুলি আছে সেটা খুব দেখা এবং সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেয়া। আচ্ছা, আসলে আমরা জ্বর হলে, সর্দি হলে নিজেরাই ওষুধ কিনে খেয়ে ফেলি। তো আসলে কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত? আসলে বা নিজেরা যে আমরা প্যারাসিটামল খেয়ে ফেলছি, এটা আসলে ঠিক করছি কিনা? আ আ দেখা যায় যে ঠিক বেঠিক এর পেছনে কিন্তু একটা ইকোনমি একটা বড় ফ্যাক্টর। ধরুন আপনার অনেক টাকা-পয়সা আছে। আপনি কিন্তু পারতপক্ষে নিজে থেকে ওষুধ খাবেন না। হ্যাঁ, আপনি ১ম এই যাবেন চিকিৎসকের কাছে, রোগটা নির্ণয় করে তারপর ওষুধ খাবেন। কিন্তু আমরা যাদের বা চারপাশে যেটা বাস্তবতায় বাস করি, সেখানে দেখা যায় যে চিকিৎসকের কাছে গেলে পরীক্ষা বা ইনভেস্টিগেশন সবকিছু মিলে ওষুধ একটা খরচের ব্যাপার থাকে। এজন্য দেখা যায় যে জ্বর হলে শুরুতেই সবাই প্যারাসিটামল বা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধই খায় এবং অনেক ক্ষেত্রে এটা আ কাজে দেয়। রোগ ভালো হয়ে গেছে। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জ্বর দীর্ঘদিন ধরে হচ্ছে কিন্তু যাচ্ছে না। ওই যে বললাম ৫-৭ দিনেও জ্বর ভালো হয়ে যাওয়ার কথা। হুম, কিন্তু ১-২ সপ্তাহ জ্বর ভালো হয় না। অথবা জ্বরের সাথে তীব্র মাথা ব্যথা অথবা কাশি যেটা সেটা হলুদ এবং দুর্গন্ধযুক্ত কাশি, প্রচন্ড গলা ব্যথা, টনসিলটা ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে। যদি এমন কোনো উপসর্গ থাকে অথবা এমন কোনো সাইন থাকে যেটা দেখতে এবং যেটা আ ডে টু ডে লাইফ এ আমাকে যেকোনো রোগীকে অসম্ভব কষ্ট দেয়, তখনই তার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আইডিয়ালি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং আপনাকে বলি হ্যাঁ। যারা প্যারাসিটামল খাচ্ছেন বা নিজে পাড়ার ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছেন, তার যদি একটা হেলথ এর একটা আপনার ইন্সুরেন্স থাকতো যে ইন্সুরেন্স সব বিয়ার করবে। আমার মনে হয় না উনি নিজে ওষুধ খেতেন। ঠিক। এটা উনি একটা খুব চিকিৎসকের গুরুত্বপূর্ণ কাছে স্যার কথা যেতেন। বলেছেন। স্যার আসলে ১ম এই জ্বর হলে ১ম এই কি ডাক্তারের কাছে যাবার পরামর্শ দিবেন নাকি ২ থেকে ৩ দিন অপেক্ষা করতে বলবেন? আসলে ১ম দিকে ১-২ দিনে ডক্টরের কাছে না যেয়ে যদি কোন সমস্যা না থাকে, ১ম এ গাটা একটু মুছে দেয়া। আপনি যেটা বললেন প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া, প্রচুর পরিমাণে তরল হুম। পানি, শরবত অথবা যেসব ফলে প্রচুর পানি আছে সেসব ফল খাওয়া, স্যুপ খুবই কাজে দেয়। এগুলি হচ্ছে ভালো জিনিস। আরেকটা জিনিস আপনাকে বলে রাখি, আমাদের এখানে অনেকেরই একটা মিসকনসেপশন জ্বর হলেই কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকে। এটা ঠিক। কিন্তু কাউন্টার ইফেক্টিভ। কারণ হচ্ছে এতে গরম আরো বেশি লাগে, হুম। ঘাম বেশি হয়। বরং জ্বর হলে সবচেয়ে মিনিমাম যে কাপড় সেটা পরে কিন্তু স্যার বরং অনেকে তো জ্বরে বলে আমার খুব ঠান্ডা লাগছে। সেই ক্ষেত্রে কি করবে? আসলে যেটা হয় এটাকে বলে শিভারিং। আমরা বলি চিল অ্যান্ড রাইগর। হুম। জ্বর যখন হয় এটা আমাদের বডির একটা মেকানিজম যে এইভাবে কাঁপুনি দিয়ে আস্তে শরীর থেকে তাপমাত্রা আমরা বের করে দিতে পারি কিনা। কিন্তু পরের দিকে দেখা যায় একটু ঠান্ডা লাগে। আসলে জ্বর হলে যেটা করা উচিত আ যেখানে বাতাস আসে সেইসব জায়গায় অথবা একটু হালকা করে ফ্যানটা চালিয়ে দিতে হবে এবং যথাসম্ভব কম কাপড় রেখে গায়ে যেন বাতাস লাগে সেটার ব্যবস্থা করতে হবে এবং জ্বর একটু বেশি হলে একটা টাওয়েল অথবা গামছা অথবা আ যেকোনো আপনার কাপড় হুম। সেখানে পানিতে ভিজে সারা গা স্পঞ্জিং করে একটু করে মুছিয়ে দিতে হবে। আমাদের দেশে অনেক সময় দেখা যায় যে মাথায় পানি দেয়। হ্যাঁ। এটাও কিন্তু তাপমাত্রা কমানোর একটা উপায়। তবে আবার লক্ষ্য রাখতে হবে মাথায় পানি দিতে যেয়ে খুব বেশি পানি যেন নাকে না মুখে হুম। ঢুকে না যায় এবং আবার ঠান্ডা না লেগে যায় সেটাও আবার খেয়াল রাখতে হবে। স্যার আরেকটা প্রশ্ন আমার মাথায় আসলো। জ্বরের সাথে তো কাশিও থাকে। কাশি আবার কারো কাশি থাকে শুষ্ক কাশি, কারো কফযুক্ত কাশি। এই দুটো কাশি কি কোনো রোগ আলাদা করে ইন্ডিকেট করে? আসলে কাশির সাথে এটাকে বলে মিউকাস। যখন আমার শ্বাসনালী থেকে প্রচুর পরিমাণে মিউকাস যায় তখন এটা হয় হচ্ছে কাশি, কাফ উইথ স্পুটাম। কিন্তু অনেক সময় দেখা যায় শুকনো কাশি এবং এই শুকনো কাশিতে যেটা হয় মনে হয় যেন গলাটা ছিঁড়ে যাবে। কফ বেরোয় না, কাশি দিচ্ছি, এরকম পেইন হয়। আসলে কাশিটার সাথে ওভাবে না, তবে কিছু রোগ যেমন যারা
ক্রনিক ব্রঙ্কাইটিস ধূমপানের রোগী তাদের ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে কফ বেরোয়। কাশির সাথে শ্লেষ্মা আমরা বলি হুম, সেটা বেরোয় এবং বয়স্কদের যদি এই শীতের দিনে কাশি, সারারাত কাশি এবং শ্লেষ্মা বেরোয়, এটা টিপিক্যাল হচ্ছে সিওপিডি। আমরা বলি ক্রনিক ব্রঙ্কাইটিস, অবস্ট্রাকটিভ পালমোনারি পালমোনারি ডিজিজ। ডিসঅর্ডারস। হ্যাঁ, আগে বলা হতো, এখন বলা হয় অ্যা যে সিওপিডি। আ আগের যে ব্রঙ্কাইটিস বলতো সেটা আর এখন বলে না। আবার কারো ক্ষেত্রে শুকনো কাশি হয়। হুম, ভাইরাল ফিভারের পর দেখা গেল যে হঠাৎ করে গলা একটু খোঁচায়, এরপর কাশি হয়। এরকমও হয়। ২ টা ২ ধরনের, কিন্তু এইটা দিয়ে আমরা যেটা ধারণা করি যে কোনো সংক্রমণ হয়েছে এবং আ তার চিকিৎসা দরকার। কিন্তু কাশি অনেক সময় শুকনা হতে পারে, শুষ্ক হতে পারে। অনেক সময় কাশির সাথে প্রচুর পরিমাণে কফ আসতে সহজ। পারে। কাশির সাথে চলে আসে ফুসফুস। সেখানে থেকে চলে আসে স্যার নিউমোনিয়া। স্যার নিউমোনিয়ার ব্যাপারটা যদি একটু বলতেন, বাংলাদেশে নিউমোনিয়ার প্রকোপ কেমন? আ বাংলাদেশে কিন্তু নিউমোনিয়া প্রকোপ বেশি। তবে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই কিন্তু নিউমোনিয়া একটা আ রোগ যেটাতে সবাই ভুগে থাকেন এবং নিউমোনিয়াকে বলা হয় বয়স্ক মানুষের রোগ। বন্ধু, কালকে আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে যে আমেরিকার প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি মারা গেছেন। এই আচ্ছা, নিউমোনিয়াতেই মারা গেছেন। বয়স হয়েছিল ৮৪ বছর। বয়স্ক মানুষ নিউমোনিয়াতেই কিন্তু মারা যায়। আচ্ছা। এবং যেকোনো ধরনের ক্রনিক যে রোগী থাকে, কিডনি অথবা নিউরোলজিক্যাল অথবা ক্যান্সারের পেশেন্ট, দেখা যায় এদের নিউমোনিয়া হয়। তো আমাদের দেশে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে নিউমোনিয়া আ অনেকেই মারা যান এবং একটা বিশাল পরিমাণ জনগোষ্ঠী প্রতি বছর নিউমোনিয়াতে আক্রান্ত হন। হ্যাঁ। কিন্তু এই নিউমোনিয়া থেকে কিন্তু আমরা সঠিকভাবে যদি চলি তাহলে কিন্তু পরিত্রাণও পেতে পারি। আমি আসলে একটা জিনিস শেয়ার করতে চাই। স্যার গত বছর আমি ক্যানাডাতে ছিলাম শীতের সময়। তো আমি স্নোতে, বরফে খুব ঘুরতাম। আমার বন্ধুরা বলল, "তোর তো নিউমোনিয়া হবে। তুই ভ্যাকসিন দে দ্রুত।" তো আমি আমার পাসপোর্ট নিয়ে একটা মেডিকেল সেন্টারে গেলাম। ওরা পাসপোর্ট দেখে আমাকে ভ্যাকসিন দিয়ে দিল এবং সেটা ফ্রিতেই দিল এবং বলল যে, "তুমি এখন ঘুরতে পারো।" আসলে আমাদের দেশে এই প্র্যাকটিসটা নাই যে একটা ভ্যাকসিন দিলাম বা একটা ফ্লু শট দিলাম। স্যার সেই সচেতনতার জায়গাতে যদি আপনি একটু আমাদের দর্শকদের সচেতন করেন। আসলে আমাদের এই মাসের ১৩ তারিখে আ বিশ্ব নিউমোনিয়া দিবস। তো আজকে আমরা আ আ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিউমোনিয়ার একটা সেমিনারও ছিল। আপনি চমৎকার বলেছেন যে ফ্লু। এই ফ্লু হচ্ছে ইনফ্লুয়েঞ্জা এবং এই ইনফ্লুয়েঞ্জা হচ্ছে এক ধরনের ভাইরাস হুম, হুম। এবং এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট আমরা বললাম, সেটা নাক, মুখ, গলা এইসব জায়গায় আক্রান্ত করে এবং পরে সারা শরীরে ছড়িয়ে যায় এবং এই ইনফ্লুয়েঞ্জা হলে অসম্ভব গা ব্যথা, শরীর অবসন্ন হয়ে যায়। কিন্তু এই যে নিউমোনিয়া, এটার বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে। তো একটা যেটা আমাদের সচরাচর হয় এটাকে আমরা বলি কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। এই নিউমোনিয়াতে ১ম এই কিন্তু দেখা যায় অনেক মানুষের এই ইনফ্লুয়েঞ্জা হয়। হুম, এই ভাইরাস আক্রান্ত হয়। পরে দেখা যায় যে এরপরে স্ট্রেপ্টোকক্কাল নিউমোনিয়া হয়। হুম, এইজন্যই বলা হয় এটাকে আমরা বলি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন। ১ম এ ভাইরাস, এরপরে ব্যাকটেরিয়া। হুম, হুম, হুম। এইজন্যই আপনাকে বলা হয়েছিল যে তোর নিউমোনিয়া হবে। নিউমোনিয়া হচ্ছে ফুসফুসের প্রদাহ। ফুসফুসের মধ্যে এই ইনফেকশন যদি হয় তাহলে অ্যা ফুসফুসের যে কার্যকারিতা সেটা কমে যায় এবং এখানে যদি আমরা এক্স-রে করি কিছু শ্যাডো পাই। আমরা বলি রেডিওলজিক্যাল চেঞ্জ। সো এই নিউমোনিয়া কিন্তু ব্যাকটেরিয়া দিয়ে যেরকম হতে পারে, এই ভাইরাস দিয়েও কিন্তু হতে পারে এবং আমাদের দেশে প্রচুর পেশেন্ট এই ভাইরাল নিউমোনিয়াতে আক্রান্ত হয় যেখানে অ্যান্টিবায়োটিক কাজ করে না। স্যার এখানে কি ভ্যাকসিন কোনো ভূমিকা রাখতে হ্যাঁ, পারে কিনা? ভ্যাকসিন দেখা যায় যদি আমরা শুধু ইনফ্লুয়েঞ্জা না, ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়ার যে অর্গানিজম স্ট্রেপ্টোকক্কাস, আ ভয়ানক অর্গানিজম, এই দুটো যদি আমরা দেই, তাহলে একটা স্টাডিতে বলা হয়, দেখা গেছে প্রায় ৩০% মানে প্রতি ৩ জনে ১ জন যে নিউমোনিয়া বা ফুসফুসের যে প্রদাহ হতো, সেটাকে আমরা প্রিভেন্ট প্রিভেন্ট করতে করতে পারি। পারে। এটাই হচ্ছে ভ্যাকসিন। আর বিশেষ করে যারা বয়স্ক এবং যারা অন্যান্য রোগে ভুগেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা অত্যন্ত জরুরি। এবং স্যার আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। আমার বাবার বয়স 82, ও পিরোজপুরে থাকেন উনি। তো উনাকে আমারও মনে হলো যে আসলে এই নিউমোনিয়ার ভ্যাকসিনটা দেয়া দরকার। উনি একজন এমবিবিএস ডক্টরের কাছে গেলেন চেম্বারে। উনি অনেক সিনিয়র।
পিরোজপুরে করে ভালো প্র্যাকটিস করেন। তো উনাকে যখন বলল যে, "আমি নিউমোনিয়ার ভ্যাকসিন দিতে চাই," উনি খুব কনফিউজড হয়ে গেলেন। বুঝতেন না এটা কি আসলে দেয়া জরুরি? এটা কি দেয়া ঠিক হবে? আসলে আমাদের অনেক রুরাল এরিয়াতে ডাক্তাররাই এই ভ্যাকসিনটা দিতে কমফোর্ট বোধ করে না বা তারা জানেন না। আপনি হচ্ছে গিয়ে বললেন, আমরা এটা অসংখ্য মানুষ আপনার মাধ্যমে জানলো। আপনি যদি ভ্যাকসিনের গুরুত্বটা আরেকবার বলেন। আসলে ভ্যাকসিনটা যেটা হয় আমাদের আ অসুখ না হলে এটা আসলে আ উনাদের চাইতেও যেটা হলো আমাদের যে জাতীয় যে আমাদের চরিত্র যেটাকে বলি, আমরা দেখেন অনেকটা আলাভোলা টাইপের জাতি। কোন সমস্যা না হলে কোন কিছু আমরা করতে চাই না। হুম, এখন ধরুন আপনার নিউমোনিয়া হবে। আপনাকে যদি বলা হয় যে ভ্যাকসিন নেন, উনার মাথায় চিন্তা আসে যে কবে না কবে নিউমোনিয়া হবে তার জন্য টাকা খরচ করে কেন ভ্যাকসিনটা দিব? এই যে ভবিষ্যৎ আমার সুন্দর হবে তার জন্য বর্তমানে একটু খরচ করা, একটু কষ্ট করা এইটা কিন্তু আমাদের সাইকিতে একটু কম আছে। এইজন্য এবং না যখন স্যার, সচেতনতা শুধুমাত্র সচেতন শুধু অসচেতন শুধু রোগী না স্যার, আমার চিকিৎসক চিকিৎসকও। না এই তো এটা বললাম তো এটা একটা জাতীয় চরিত্র। হ্যাঁ। তো দেখা যায় যে অনেকেই মনে করেন যে ঠিক আছে যে হওয়ার পর দেখা যাবে। কিন্তু এটা হচ্ছে ভবিষ্যতের জন্য আমার বিনিয়োগ। ভ্যাকসিনটা আমি যদি দেই তাহলে আমি বললাম যে ৩ জনের ১ জনের এই অসুখটা হবে না। এইজন্য এই ভ্যাকসিনটা বিশেষ করে বয়স্ক যারা, অল্প বয়সী যারা অথবা যাদের বিভিন্ন রোগ যেমন কিডনির কোমরবিডিটি আছে রোগী, যাদের। কোমরবিডিটি, কিডনি রোগী, ডায়াবেটিক পেশেন্ট, তারপরে হচ্ছে বিভিন্ন অর্গান ট্রান্সপ্লান্টেশন, ক্যান্সার পেশেন্ট এদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা দেয়া অত্যন্ত জরুরি। এবং এই ভ্যাকসিন দিলে কিন্তু তার অয় রোগ আপনি কানাডাতে যেরকম দিলেন যে ওরা সরকারিভাবে দেয়। আমাদের এখানেও যেটা করতে হবে যেন আমাদের সরকার আমাদের দেখেন যে ইপিআই শিডিউলে বাচ্চাদেরকে সব ভ্যাকসিন দেয়া হয়। হ্যাঁ, একইভাবে যদি সরকার এখানে পদক্ষেপ এইডস নেয় পেশেন্টদের। যে যাদের বয়স ৬৫ বছরের বেশি তাদেরকে আমরা এই নিউমোনিয়ার ভ্যাকসিন, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা সরকারিভাবে দিব। তাহলে কিন্তু এটা সম্ভব। এটা খুব একটা দ্রুত। খুব চমৎকার প্রস্তাব স্যার। এটা নিঃসন্দেহে অনেক ভালো। স্যার, আমরা এই যে এই সময় তো রোগ ব্যাধি বাড়ে। খাবার-দাবার কি ধরনের খাবার-দাবার খেলে আসলে ইমিউন সিস্টেমটা একটু চাঙ্গা করা আসলে যায়? ইমিউন সিস্টেমের জন্য যেটা আমরা এক কথায় বলতে পারি সুষম খাবার খেতে হবে। সবসময় এর কোনো বিকল্প নাই। সুষম আমাদের যে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট এটার যে কম্বিনেশন এছাড়া আমাদের যে ফ্রুটস, ভেজিটেবল, মিনারেলস এগুলি স্যার, সবকিছু ঠান্ডা জ্বরের জন্য আলাদা করে ভিটামিন সির কোনো প্রভাব আছে আ নাকি? এটা আসলে ভিটামিন সি যেটা হয়, সাইনাস পলিং নামে এক ভদ্রলোক এই ভিটামিন সি উনি আবিষ্কার করেছিলেন। এবং উনার নিজস্ব মতামত ছিল যে ভিটামিন সি আমার আয়ু বাড়াবে। এবং সত্যি উনি ৯০ এর বেশি বেঁচে গেছেন। আচ্ছা। প্রতিদিন অনেক বেশি করে ভিটামিন সি খেতেন। তো ভিটামিন সির অবশ্যই একটা রোল আছে। আ আমাদের যে ঠান্ডা, তারপরে হচ্ছে হুম, ইমিউনিটি এসবের উপর ভিটামিন সি এবং ভিটামিন সি শুধু যে ওষুধেই খেতে হবে সেটা না। আমাদের যে সি-যুক্ত খাবার যেমন লেবু, তারপরে হচ্ছে কমলা, মাল্টা হুম, এইরকম যে খাবার আছে সেগুলি কিন্তু আমাদের প্রতিদিন অল্প করে খাওয়া উচিত। উচিত। যাতে করে আমাদের এই ঠান্ডা, সর্দি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং আমরা যেন একটু ভালো থাকি। শুধু ভিটামিন সি না, আমাদের ওই যে বললাম সবকিছু সুষম খেতে হবে আসলে। একটা ব্যালেন্স ডায়েট যেটাকে বলে যে খাবারের মধ্যে সবই থাকবে। শুধু একটা না। আমার মনে হলো যে আমি একটু খুব বেশি ভর্তা দিয়ে ভাত খাবো। কারণ এটা আমার খুব নো ভর্তা হয় আর ভাতে আছে শুধু কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট থাকলো। আবার শুধু মাছ-মাংস না, এখানে শুধু প্রোটিন থাকলো প্রোটিন। শুধু। আমাকে সুষম অর্থাৎ এইখানে কার্বোহাইড্রেট, প্রোটিন, প্রোটিন, ফ্যাট, ফ্যাট, মিনারেলস। মিনারেলস এবং এই যে শাকসবজি হুম, এগুলি সবকিছুর একটা ব্যালেন্স থাকতে হবে। সেটাই হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট খাবার। এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের অনেকের ধারণা যে খাবার মানেই হচ্ছে খুব অনেক টাকা-পয়সা খরচ করে খাবার খেতে হবে, সেটা না। আমি যদি প্রতিদিন ভালো একটু শাক খাই, একটু সবজি খাই, একটু ডাল খাই, এগুলিও কিন্তু আমাকে অনেক বেশি ঘরের বা বাড়ির মুরগির ডিম হুম। অথবা একটু গরুর দুধ এগুলি কিন্তু আমাকে খুব ভালো একটা পুষ্টি যোগায় এবং এইজন্য যেটা আপনি যেটা বললেন যে ভ্যাকসিনের কথা, আমার মনে হয় আমাদের খাবার যেটা, সেটা নিয়েও কিন্তু আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা উচিত। কিন্তু একটা জিনিস দেখেন যে আপনি গাজীপুরে বললেন, আমি আমার দাদি হুম, সেই ছোটবেলায় দেখেছি। উনার যে রান্না ছিল যে ১ম এ ছিল একটা আ ভা আ আ ভাজি শাক,
তার সাথে যেকোনো একটা ভর্তা, হুম, এরপরে থাকতে হচ্ছে একটা মাছ বা মাংস এবং সবশেষে থাকতে ডাল, হচ্ছে ডাল এবং দুধ। ডালের পরে দুধ এবং এই দুধটা হচ্ছে আপনার কলা দিয়ে মেখে একটু চিনি দিয়ে, তার মানে হচ্ছে এই পিওর খাবারের মধ্যে কম্বিনেশন ফুড। কম্বিনেশন ছিল এবং এটা কিন্তু এখন যারা ঢাকাতে, এবং আমি দেখি যে আমার ছেলেরাও যে খাবারটা খায় হয় বাইরে থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করে, না বললেও বাসায় চুজি অর্থাৎ মাছ হয় বা অনেকগুলো মাংস, প্রোটিন খাওয়া হইলো, না হয় অনেকগুলো রাইট, কার্বোহাইড্রেট চুজি, খাওয়া হইলো। সে অথবা খেলোই না, হুম, খাবারটা ভালো না। কিন্তু আগে আমাদের সময় কিন্তু আমরা এরকম চুজি ছিলাম না। আমরা যেটা আমার আ দিতেন, আমরা সেটাই খেতাম, গুরুজনরা যেটা দিতেন এবং ওটা কিন্তু একটা ভালো কম্বিনেশন ছিল। আমাদেরকেও সেটাই মাথায় রাখতে হবে যে শুধুমাত্র গরুর মাংস বা এই ইলিশ মাছ দিয়ে খেলাম, হয়ে গেছে। না, আমাকে ওই যে কম্বিনেশন, সুষম খাবার, ব্যালেন্স ডায়েট, এটা সবসময় মাথায় রাখতে হবে। স্যার আরেকটা জিনিস এই জেনারেশনের কথা বলছিলেন। এরা জেনারেশনটা দেখবেন যে ঘরের দরজা-জানালা বন্ধ করে রাখার একটা প্রবণতা। আগে আমরা দেখতাম যে বাবা-মা দরজা-জানালা খুলে রাখতে চাইতো। আসলে এই যে শীতকালে আসলে কি দরজা-জানালা বন্ধ করে রাখাটা ভালো নাকি খুলে রাখা ভালো? অবশ্যই খুলে আর্দ্রতার রাখা। ব্যাপারটা যদি আমরা বলতেন। যে বলি সবকটা জানালা খুলে দাও না। এটা হচ্ছে আমাদের একটা স্পিরিচুয়াল জাতির একটা, যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমাদের একটা শ্রদ্ধা। আমরা তাদের জন্য অপেক্ষা করে থাকি এবং তাদের সাথে রিলেট করি। আ কিন্তু আসলে জানালাটা খুলে দিতে হবে হুম, এবং ইনডোর এয়ার পলিউশন, আমরা বাইরের পলিউশন নিয়ে মাথা ঘামাই। কিন্তু অনেকেই জানেন না যে বাইরের মতো আমরা কিন্তু ঘরের ভিতরেও পলিউশনের শিকার হই। এবং দরজা জানলা যত বেশি বন্ধ থাকবে, আমাদের এই যে বায়ু দূষণ সেটা ঘরের ভিতরে আরো বেশি থাকবে। সুতরাং দরজা জানলা অবশ্যই, এবং ক্রস ভেন্টিলেশন মানে হচ্ছে একদিক দিয়ে বাতাস ঘরে ঢুকবে এবং আরেক দিক দিয়ে ঘরের বাতাস বেরিয়াবে। এটা হুম। কিন্তু খুবই জরুরি। এখন যে ঘরগুলি হয় সেগুলি বদ্ধ। অনেক সময় দেখা যায় দিকে ফ্ল্যাট বাতাস, বাড়িগুলো তো আসলে রাইট, বাতাস ঢুকে আর বাতাস ঢুকে বেরোনোর আর জায়গা নাই। বেরোনোর জায়গা নাই। আর যখন বন্ধ রাখা হয় তখন দেখা যায় এসি, তারপরে হচ্ছে ওখানে মশার কয়েল, হুম, তারপরে অনেকের বাসায় রান্না করেন স্টোভ, তারপরে হিটার। এই যে বিভিন্ন ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স গুলি চালানো হয় এবং সেখান থেকে যে ধুলা, ধোঁয়া অথবা বাতাসের যে দূষণটা হয়, এবং যদি এই বাতাস বেরোতে না পারে এবং ওখানেই যদি আপনি শ্বাস নিয়ে এবং এটা কন্টিনিউ করেন, একটা সময় দেখবেন আপনি অসুস্থ হয়ে যাবেন। এবং একটা টার্ম আছে সিক বিল্ডিং সিনড্রোম। দেখা আচ্ছা। যায় যেসব বাসায় বিশেষ করে দেয়ালটা খুব পুরানা থাকে, ড্যাম্প থাকে, ওখানে যারা থাকেন দেখবেন প্রায়ই তারা বিভিন্ন ধরনের শরীর ম্যাজম্যাজ করে, জ্বর থাকে, দুর্বল লাগে, মাথা ব্যথা করে, সিক বিল্ডিং সিনড্রোম আচ্ছা। এসবে আক্রান্ত এই হয়। নতুন একটা টার্ম শুনলাম স্যার। এটা খুবই চমৎকার একটা ব্যাপার। আরেকটা জিনিস স্যার ইদানিং খুব দেখা যায় যে ইয়াং জেনারেশন বলেন বা হচ্ছে গিয়ে যারাই বলেন আমরা মোবাইলে অনেক ব্যস্ত। উম ঘুম কম হচ্ছে বা মানসিক চাপে থাকি। এটা কি ইমিউন সিস্টেমে কোনো প্রভাব ফেলে? অবশ্যই। ঘুম হচ্ছে আমাদের ইমিউন সিস্টেমটাকে নতুন করে, শুধু ইমিউন সিস্টেম না, আমাদের পুরা শরীরটাকে নতুন করে আবার জাগিয়ে দেয়। ফরাসিরা কিন্তু ঘুমকে বলে পেটিট ডেথ, মানে হচ্ছে ছোট মৃত্যু। মৃত্যুর পরে আবার যেরকম আমরা পুনর্জাগরণের কথা আমরা ধর্মীয়ভাবে বিশ্বাস করি, ঘুম কিন্তু আমাদের শরীরটাকে সেরকমভাবে প্রতিদিন আবার নতুন করে মনে হয় যেন আমি একটা নতুন জীবন পেয়েছি। আমার শরীর, আমার সেল, আমার বডিটা সেভাবে কাজ করে। আচ্ছা, এবং আমরা যারা বিশ্বাসী তারা জানি যে কোরআনের একটা আয়াত, "আমি দিনকে কাজের জন্য এবং রাত্রিকে ঘুমের জন্য সৃষ্টি করেছি।" কত চমৎকার কথা। সুতরাং রাত্রি হচ্ছে আমার ঘুমের সময় এবং আমি সময় মতো ঘুমাবো এবং যাতে করে আমার যখন ঘুম থেকে উঠবো তখন আমি প্রচন্ড এনার্জি পাবো এবং এই এনার্জিটা থাকবে শরীরে এবং মনে। এবং ঘুমের কিন্তু একটা রিদম আছে। এটাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। আমাদের শরীরটা এমনভাবে তৈরি হয়েছে যাতে করে আমরা দিনে জেগে থাকি এবং রাতে ঘুমাই। যারা এই রাতের বেলা ঠিকমতো ঘুমায় না, মোবাইল অথবা টেলিফোন অথবা বিভিন্ন ধরনের খেলা, গেমস, টেলিভিশনে সময় কাটায়, কম্পিউটারে দেখা যায় গেমস খেলে, বন্ধুদের সাথে কথা বলে। ওয়েল, একটা সময় পর দেখা যায় তার যে বডির যে সার্কেডিয়ান রিদম সেটা কিন্তু আর ঠিক হচ্ছে না। তখন এটা যখন নষ্ট হয়ে যায় তখন দিনের বেলা দেখা যায় যে ঝিমুনি আসে, হুম, শরীরে এনার্জি পাওয়া যায় না,
কাজ করার ক্ষেত্রে সকালবেলা উঠে যেরকম চনমনে একটা শরীর নিয়ে উনি কাজে যাবেন, সেটা মনে হয় না। মনে হয় যেন আমি শরীরটাকে একটা বোঝা টেনে, টেনে দিনটা পার করব। এতে করে যেটা হয় কনসেনট্রেশন যেসব কাজে খুব মনোযোগ দিতে হয় সেসব কাজ ঠিকমতো করতে পারেন না। প্রায়ই আমরা দেখি অ্যাক্সিডেন্ট হয় এবং ঘুম রিলেটেড আরেকটা সমস্যা হয় স্লিপ অ্যাপনিয়া। অনেকে জানে না। হ্যাঁ, এতে করেও কিন্তু দেখা যায় মানুষ যে তো মারাও যায়। অ্যাক্সিডেন্ট হয় এবং এর শরীরে অনেক ক্ষতিকর প্রভাব পড়ে। যেমন হার্টের সমস্যা, স্ট্রোক এবং ফুসফুসের প্রেশার বেড়ে যাওয়া, স্পন্দনগুলি অনিয়মিত হয়ে যাওয়া এগুলি হয়। তাহলে মানে আমাদের আসলে ঠিকঠাক সময় ঘুমালে আমরা আসলে অনেক রোগই এড়াতে পারি আসলে। অবশ্যই আমাদেরকে রুটিন করে, নিয়ম করে ঘুমোতে যেতে হবে এবং আপনি কয় ঘন্টা ঘুমানোর সাজেস্ট আ করেন? আমি বলব যে প্রতিদিন কমপক্ষে ৭ ঘন্টা। প্রতিদিন কমপক্ষে ৭ ৭ ঘন্টা। ঘন্টা একজন পূর্ণবয়স্ক মানুষের ঘুমানো উচিত। আমি আপনাকে একটা শেষ প্রশ্ন করতে চাই। একটু ইন্টারেস্টিং প্রশ্ন। এই যে শীতকালে তো সকালবেলা চমৎকার কুয়াশা পড়ে। কত সুন্দর ছবি তুলতে মানুষ বের হয়, হাঁটতে বের হয়। এই কুয়াশা কি ফুসফুসে কোনো প্রভাব ফেলে? এটা ঠান্ডা যদি আপনার ফুসফুসে যায়, তাহলে তো আপনি যেকোনো সময় এই ঠান্ডাতে এটাকে কোর আপনার কি ভাইরাস পরামর্শ? এই কুয়াশায় আমরা না, হাঁটবো নাকি না হাঁটবো না? আমরা অবশ্যই এই কুয়াশাতে খালি পায়ে আমি যদি শরীর অসুস্থ থাকে আমি হাঁটব না। কারণ আচ্ছা। হচ্ছে আমার ভাইরাস যেকোনো সময় ভাইরাস কিন্তু যত তাপমাত্রা কম, ভাইরাস তত বেশি অ্যাক্টিভ হয়। আপনি দেখবেন যে শীতের দেশে ভাইরাস বেশি। হ্যাঁ, হ্যাঁ? কারণ ওখানে ঠান্ডা থাকে বেশি। সুতরাং এই ঠান্ডার মধ্যে শেষ রাতে, শেষ বিকেলে অথবা ভোরবেলা এই সময় কিন্তু খুবই খারাপ। আপনি এই সময় যদি কোনো ছোট বাচ্চা, অসুস্থ মানুষ, বয়স্ক কাউকে খোলা গাড়িতে অথবা খোলা জায়গায় রাখেন, বাতাস যদি আসে, দেখবেন যে হঠাৎ করে ১ দিন ২ দিন পরেই তার এই ভাইরাল জনিত বা আরো খারাপ ধরনের সমস্যা হতে পারে। সুতরাং এটা যারা সুস্থ মানুষ অল্প বয়সী, যারা খুব এক্সারসাইজ এনার্জেটিক। করেন, স্বাস্থ্য সচেতন, তারাদের জন্য এটা। বাট যারা একটু বয়স্ক এবং রিস্ক ফ্যাক্টর এবং যাদের কোমরবিডিটি আছে তাদের জন্য না। তার মানে হচ্ছে আমি আপনাকে যেটা বলব যে এটা হচ্ছে যারা ইয়াং শরীরচর্চা করে তারা যেটা সহ্য করতে পারবে। হুম, যারা হুম। অসুস্থ বয়স্ক মানুষ তারা কিন্তু শিশু এটা এদের জন্য না শিশু আসলে। এদের জন্য না। এইজন্য প্রত্যেকটা আসলে লাইফটা আমাদের প্রত্যেকের নিজস্ব। সুতরাং প্রত্যেকটা জীবনের, প্রত্যেকটা শরীরের কি চাহিদা, কিভাবে চলতে হবে এটা কিন্তু যার, যার নিজস্ব বিবেচনার বিষয়। সেটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আমাদের প্রত্যাশা এই শীত আপনাদের ভালো কাটবে। এতক্ষণ ধরে এত চমৎকার কিছু কথা শুনবার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো চিকিৎসকের সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।